এটা হচ্ছে জিক্সার বাইক। এটার একটা ইঞ্জিনের সাউন্ড শোনায় আপনাদেরকে। এই সাউন্ডটা হচ্ছে অনেকের জিক্সারই আছে। সাউন্ডটা হবে আপনার যখন নর্মালে থাকে তখন ঝরঝর করে একটা সাউন্ড আসে, এবং কি করতে হবে সেটাই আপনাদেরকে দেখায়। এই বাইকগুলো হচ্ছে আপনার দেখা যায় 15,000 কিলো তো হতে পারে, সেটা 20,000ও হতে পারে। জিক্সার আগের মডেল যেগুলো কার্বোরেটর ইঞ্জিন যেগুলো, সেই বাইকগুলোর কথাই বলি। তো এটার সাউন্ড ঠিক করতে গেলে এটা টাইমিং চেঞ্জ করতে হয়, কারণ টাইমিং চেঞ্জ যদি না চেঞ্জ করেন পরে দেখা যায় আপনার টেবিল টাইট করলেন, এতে ক্যাম নষ্ট হয়ে যায়, তাতে ক্ষতি, আরেক দিক দিয়ে ক্ষতি হয়ে যায়। এই জন্য সময় থাকতে এগুলো চেঞ্জ করতে নিতে হবে, কারণ তাহলে এই ধরনের বড় প্রবলেমে পড়বে না এবং খরচটাও বাড়বে না সময় থাকতে। আর সাউন্ডও আপনাদেরকে শোনায়, দেখতে থাকুন। গাড়ি হচ্ছে এটা ক্লাসটা দাও। সাউন্ডে শোনালাম, শুনতেই পারলেন কেমন সাউন্ডটা হয়। এই যে আর যেহেতু এখন খোলা হচ্ছে, বাইকটা খুলি এবং রিপ্লেস করবো টাইমিং চেন। এর সঙ্গে মোবিল লাগবে, যেহেতু খোলা শেষ হয়নি এখন। আমরা কাজটা দেখতে থাকুন।